দেখতেই পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে মানে কেজিএফ এডিশনের বাইক, হোন্ডা 𝐒𝐭𝐮 কে মডিফাই করে এটা করা হয়েছে। এতদিন জানতাম যে হচ্ছে ছাপরি 4V রাইডার্স হয়, এ আবার কে? এই ভাইয়া এই শোনো শোনো শোনো, এই ভাইয়া এই শোনো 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 শোনো, এই সাইড সাইড করো, সাইড করো। আমি যেগুলো পারবো ভাই, তুমি সাইকেলে বাইকে বড় কিছুতেই পারবে না। ছোট আন্ডার এস্টিমেট নেই। যতক্ষণ পর্যন্ত বাইক আমি স্টার্ট অফ হবে না আমার, সে পর্যন্ত আপনারা হুইলি মারে যেতে হবে। পারবেন? অ্যাকসেপ্টেড। আচ্ছা ঠিক আছে, আচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। বলো আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে মানে কেজিএফ এডিশনের বাইক। না আসলে এটা কেজিএফ এর বাইক টাইক না, এটা হচ্ছে হোন্ডা 𝐒𝐭𝐮 কে মডিফাই করে এটা করা হয়েছে। মানে একটা ওরকম রকি ভাই টাইপের লুক নেওয়া হয়েছে বাইকে। কেসটা তুমি ধরেই ফেলেছো। তো এই বাইকটা আমার খুব কাছের বড় ভাই মডিফাই করছে, তো আমার দিছে যে বাইকটা চালায় একটু রাইডিং এক্সপিরিয়েন্স শেয়ার করো। তো এই জন্যই বাইকটা নিয়ে বের হয়ে পড়লাম। সো এখন একটু বাইকটা চালায় দেখবো, অ্যান্ড ভিডিওটা অবশ্যই সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ একটা ক্যাফে রেসার মডিফাই করতে হলে কীরকম কী কস্ট পড়ে এই ভিডিওতে সেই সম্পর্কেই থাকবে। ঠিক আছে ঠিক আছে। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। সো এখন বাইকে উঠি। এটা হচ্ছে বাইকের সিটিং পজিশন। সিটটা ভালোই করা হয়েছে, অ্যান্ড এখানে দুইটা মিরর লাগানো হয়েছে, একটা মিটার। আর সবচেয়ে এই বাইকের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে এর ইন্ডিকেটরসগুলো। এই যে এইখানে দেখা যাচ্ছে, প্লাস সবচেয়ে ভালো লাগছে যে এই জিনিসটা, এরকম ইন্ডিকেটর আমি আজ পর্যন্ত দেখি নাই। সবগুলাই এরকম মানে ক্লোন টাইপের ছিল দুই সাইডে, বাট এখানে ওটা নেই। আর ব্রেকের পর ব্রেক ধরলে যে লাইটটা দেখা যায়, লাইটটাও খুব সুন্দর। এটা স্ট্রিপ লাইট লাগানো হয়েছে, এটা চায়না থেকে আনা হয়েছে, তো ওই জন্য এত জোস। আর সবচেয়ে মানে ভয়ঙ্কর বিষয় সেটা হচ্ছে এই বাইকের এক্সজস্ট ফাটানোর পরই টের পাবেন না আসলে কেমন ফিল আসে। সো বেশি কথা না বলে এখন বাইকের উপর উঠে পড়ি। সো এই হচ্ছে বাইক, এখন স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার সাথে সাথে একটা বিকট সাউন্ড এক্সজস্টের। তো বিসমিল্লাহ বলে শুরু করি। সো গাইস, বাইকে ওঠার পরে আমার যে জিনিসটা ফিল হলো, মানে এই 𝐒𝐭𝐮 মডিফাই করে একটা মানে পারফেক্ট ক্যাফে রেসার মোড হয়েছে। এই জন্যে মানে বসে আর কি মানে অনেক কমফোর্ট ফিল করা যাচ্ছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে ক্যাফে রেসার বাইক আর টুরিং সেগমেন্টের বাইকগুলোতে বসে আসলে অনেক সুন্দর ফিল পাওয়া যায়। সো আমিও এখন সেরকম সুন্দর ফিলই পাচ্ছি। তো একটু টাইনে দেখবো। রাস্তাটাও ফাঁকা, রাইডিং করে খুব মজা পাচ্ছি, অ্যান্ড এই কাটাটাও নড়তেছে। অনেক বাইকেই দেখছি তারা মডিফাই করে, বাট এরকম মানে মিটার টিটার ঠিক থাকে না আর কি। তো আমি একটু এই গলিতে যাই, রাস্তাটা ফাঁকা রাস্তাতে চালানোর জন্যই মানে বের হয়েছি মেইনলি। এরকম এই এরা আরে এরা কারা, কোত্থেকে এলো এরা? আমি সামনের দিকে আগাই। তো যাইতে যাইতে একটা কথা বলতে হচ্ছে যে আমি যে বাইকগুলা রিভিউ করি, এই বাইকগুলা দেয় হচ্ছে আমার সব ভাই ব্রাদাররাই, কোনো শোরুম থেকে স্পন্সর সেভাবে করে না আজ পর্যন্ত। এরাকে আচ্ছা, এতদিন জানতাম যে হচ্ছে ছাপরি 4V রাইডার্স হয়, এ আবার কে? আচ্ছা আমি ঘুরাইনি, যেহেতু আমার মন টন আজকে কিছুই ভালো নেই, আজকে সেরকম আমার ঝগড়াঝাটি করারও কোনো ইচ্ছা নেই। হ্যাঁ ভাইয়া, আপনি ব্লগার? হ্যাঁ ভাই আমি ব্লগার। আপনি? স্টান্ট রাইডার। স্টান্ট রাইডার? ও আচ্ছা, ওই যে হ্যাঁ না না ভাই, আমি জাস্ট মোটো ব্লগার, আমি বাইক স্টান্ট কিছু করি না। হ্যাঁ জাস্ট অনলি ব্লগ। আপনি? ও আচ্ছা, স্টান্ট রাইডার। তো আপনি কোন গ্রুপের? MSVZ? আমি সিঙ্গেল ব্রো, আমি একাই। তুমি একাই? ও
ও আচ্ছা ঠিক আছে হ্যাঁ গেলাম হ্যাঁ শালা আরে শালা এই দুনিয়া কেমন কেমন যেন লাগতেছে। তো গাইস বাইকটা চলে একটা কথা বলাই যায় যে অনেক মানে গুরুজনদের থেকে অনেক বকা টকা খাইতে হবে কারণ এই এক্সস্টের জন্য, কিন্তু আসলে কিছু করার নাই। বাইকটারে নিজের মতো করে মডিফাই করা হয়েছে জন্য অনেক কিছুই আফটার মার্কেট লাগানো হয়েছে। তো রে ও আমি আমি বের হয়ে যাই, আসলে আমার এখন কিছুই ভালো লাগছে না, ক্লান্ত ভালো লাগছে না। তো আমি এখন একটু টানি। তো বাইকটা চালায় খুব মানে অ্যানাদার লেভেলে একটা ফিলিংস আসতেছে। ক্যাফে রেসার সেগমেন্টের বাইক যেহেতু মডিফাই করা হয়েছে, দ্যাটস ওয়াই খুব ভালোই লাগতেছে করতেছে। কি হলো সরি আমার গিয়ার শিফটিং একটু প্রবলেম হয়েছে, গিয়ারটা নামায় নেই। পিছনে পচ পচ সাউন্ড কেন করতেছে পচ। এই ভাইয়া এই শোনো শোনো শোনো, এই ভাইয়া এই শোনো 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 শোনো, এই সাইড সাইড করো সাইড করো। কি সমস্যা? স্টান্ট আমি পারি না তো বললাম, এটা তুমি ব্লগের মধ্যে এরকম করবা কেন? আমি যেগুলো পারবো ভাই তুমি সাইকেলে বাইকে বলো কিছুতেই পারবে না, সো ডোন্ট আন্ডার এস্টিমেট মি। ও আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার একটা চ্যালেঞ্জ দিই, পারবা? ইজিলি। যদি তুমি চ্যালেঞ্জটা মানতে পারো তাহলে আমি মনে করবো যে হ্যাঁ তুমি স্টান্ট রাইডার। কি করা লাগবে বলো? আচ্ছা ঠিক আছে ভাই, ঘুরাই নেই। তোমার তো হেলমেট মানে সেফটি গিয়ারসও নেই, স্টান্ট তো করতেছো। লাগে না ভাই, কিচ্ছু লাগে না। তাই নাকি? আচ্ছা ঠিক আছে, দেখি তুমি চ্যালেঞ্জ কি করতে পারো। তো ওই ছাপড়ি সাইকেল রাইডার কই গেল দেখি। ও আচ্ছা ও হ্যাঁ চ্যালেঞ্জ দিব, চলেন সামনে যাই, আসেন সামনে। তো যতক্ষণ পর্যন্ত বাইক আমি স্টার্ট অফ হবে না আমার, সে পর্যন্ত আপনারা হুইলি মারে যেতে হবে, পারবেন? অ্যাকসেপ্টেড। আচ্ছা ঠিক আছে আসেন। তো ওইখান থেকে হুইলি স্টার্ট করবেন। হ্যাঁ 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 ওইখান থেকে। কি হলো ভাইয়া, কি হলো? ব্রো তুমি বলছো 3 গিয়ার, তার মানে এই না যে তুমি একবারে 40 এর উপরে চলে যাবে। ও আচ্ছা এটা ঠিক হলো না। আচ্ছা ঠিক আছে, তুমি কি মানে সাইকেল দিয়ে আমার চেস করতে পারবা, ধরতে পারবা? তাই নাকি? আচ্ছা ঠিক আছে আসো ধরো, এতদিনে না ধরতে পারো? কি বলবো তুমি বলো, না ধরতে পারলে? তুমি বলো। এই যে তুমি আমার আজকে রাইডিংয়ের ধোকাটা মারলা, আমি তো আসছিলাম বাইকটা রিভিউ করতে, বাইকের একটা ফার্স্ট ইমপ্রেশন করতে, তুমি তো ধোকাটা মারে দিলা। হ্যাঁ নেক্সট টাইম চোখের সামনেও আসবে না, ঠিক আছে? ফালতু টাকা। তাহলে আমি এদিক থেকে বের হয়ে যাবো। তো যাক একটা আপদ দূর হয়েছে। তো গাইজ আসলে যেটা আমি বলতেছিলাম, ক্যাফে রেসার সেগমেন্টের বাইকগুলো অলওয়েজই ক্রেজি হয়, বিশেষ করে সেটা যদি হয় নিজের মডিফাইড করা, তাহলে তো কোনো কথাই নেই। তো বর্তমানে আমার যে অবস্থা, অনেকেই বলতেছেন যে আমি হচ্ছে রেগুলারলি ভিডিও আপলোড করতে পারতেছি না। হ্যাঁ গাইজ আমি আসলে রেগুলার হইতে পারতেছি না,
কারণ হচ্ছে আমার এক্সাম হচ্ছে অ্যান্ড আমি ক্লাস 9-এ পড়ি, যেহেতু প্রথম 9-এ উঠলাম, অনেক কিছু ফেস করতে হচ্ছে, অনেক কিছু মানে পারতেছি না, দ্যাটস ওয়াই আমার একটু লেট হচ্ছে ভিডিও আপলোড দিতে। তো গাইজ ভিডিও এই পর্যন্তই, আমি আর ওইদিকে যাব না, আমি এদিকেই যাব, নেই। তো গাইজ যেটা বলতেছিলাম আসলে, যা ওই বাইকারটা গেছে মানে স্টান্ট রাইডার আর কি। সো গাইজ আসলে মেইন ব্যাপারটা যেটা, আমি কন্টিনিউ ভিডিও আপলোড দিতে পারতেছি না, টেনশন করার কোনো কারণেই গাইজ, আমি অনেক তাড়াতাড়ি আপনাদের মাঝখানে ফিরে আসছি। জাস্ট কিছু মুহূর্তের আর কি বিষয়, এই মানে খারাপ মোমেন্টগুলো কেটে গেলে ইনশাল্লাহ আমি আবার আপনাদের মাঝখানে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করবো, অ্যান্ড আপনারাও আমার ভিডিও কন্টিনিউয়াসভাবে দেখতে থাকবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আকিব আল আরবের সাথেই থাকবেন।